তো ওয়েলকাম ব্যাক টু মাই চ্যালেঞ্জ বন্ধুরা। এতটাই ইংলিশ জানতাম তাই বলে দিলাম। তো গাইস, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখা যাক আজকের আমাদের মিস্ত্রি কী করছে। চলো আমরা সবাই দেখি। আচ্ছা মিস্ত্রি, এটা কি? এটা টুইনলে ডায়াবেটার। মানে এটা কি কাজ হবে? এটা মিক্সচার সিস্টেম যেমন হয় সেই সেম সিস্টেম হবে। হ্যাঁ। তো এটা এই জিনিসটা এরকম থাকবে, হুম। সোজা মডেল। এটা আচ্ছা, এটা সাওয়ার চলে যাচ্ছে, লেখাই আছে এটা হট। বাম দিক সবসময় হট হবে, মানে গরম। হ্যাঁ। আচ্ছা ডান দিক কোল্ড। আচ্ছা আর এখানে স্পাউট লেখাই আছে, এখানে স্পাউট। আচ্ছা, মানে নিচে যে কলটা থাকে। হুম, আচ্ছা, এটা আরে এইভাবেই বসবে। আচ্ছা, আর এটা কি? এটাও সেম নাকি? এটাও সেম কিন্তু সিস্টেমটা আলাদা। আচ্ছা, কেমন সিস্টেম এই যে একটু বলো। সিস্টেম হচ্ছে এই সিস্টেমটা দুটোই একই তো? দুটোই একই, কিন্তু এটা এক হবে না। এই সিস্টেমটা এটা উল্টো হবে, এইরকম সিস্টেম হবে। আচ্ছা এইরকম, কারণ এখানে হট বাম দিক আছে, কোল্ড ডান দিক। আচ্ছা আচ্ছা স্পাউট লেখাই আছে এখানে, স্পাউট এসপিটি স্পাউট। কারণ এটা মিশে থাকবে, এরকম হবে। এর নামটা কি বললে এই দুটোর? টু ইনলেট ডায়াবেটার। আচ্ছা এটা এরকম হলে কিন্তু হবে না। এটা সোজা, এটাও সোজা। এটা যদি আমি সেম করতে যাই তাহলে এটা উল্টো হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, এরই ফাংশন এইসব, এছাড়া অন্য কিছু না। এটা কি লাগানো ভালো? হ্যাঁ, মিক্সচারের থেকে বলবো ভালো, ফিনিশিং আলাদা। গেট আপ কেমন আসবে এটা লাগালে? বাথরুমের গেট আপটা আলাদা চলে আসবে। আচ্ছা, খরচ একটু বেশি কিন্তু গেট আপ আলাদা চলে আরে আসবে। এইটা কি? এগুলো মেট্রোপুল বলে, ফ্লাশ ভাল্ব, যেটা আমাদের আচ্ছা। হ্যাঙ্গিং কোমোড, যে কোনো কোমোডে ফিটিং করা যাবে। আচ্ছা এটা হ্যাং- আচ্ছা মিস্ত্রি, হুম। এইগুলো তাহলে আমরাও ফিটিং করতে পারবো তো? হ্যাঁ, এগুলো ফিটিং করে সহজ ব্যাপার, শুধু লেখাগুলো পড়ে নিলেই হবে। আচ্ছা। সব মডেল তো আর এক হয়নি। তো আমার এটা সোজা বলে এটাও আমাকে সোজা করতে হবে কোনো ব্যাপার নেই। আচ্ছা, লেখাগুলো আচ্ছা। পড়ার ব্যাপার আছে। আচ্ছা। ওটায় কি লেখা আছে ওটা পড়লেই ঝামেলা শেষ। এটা অন্য কিছু না, এসব কনসিলে ঢুকে যাবে তাই তো? সব কনসিডার হয়ে যাবে। ঠিক আছে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য টাটা।